ভালো জানি সিঁদুরের জন্ম কোথায় ভালো দেখি শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম হলো গাভীরূপে বসু মাতা পরিধান করিল তোমারই প্রশ্নের উত্তর দিলাম ও গোপিয়ে আলিঙ্গন দেহ পিয়ে পালঙ্কের উপর দাঁড়াও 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 এই তো তোমার প্রশ্নের উত্তর দিয়েছি তবে আর বিলম্ব নেই এসো এত অধৈর্য হলে চলবে একটু দাঁড়াও আমার কথাটা শোনো বলো আর একটা প্রশ্ন আছে আর একটি প্রশ্ন ওকে তো একের পর এক প্রশ্ন করতেই হবে প্রশ্ন করতে করতে রাতটা যেভাবে হোক পার করতেই হবে আমাকে হ্যাঁ মনে পড়েছে তুমি ভালো পণ্ডিত আমি ভালো জানি জবা ফুলের জন্ম কোথায় ভালো দেখি আমাকে জড়িয়ে ধরার আশা মন থেকে মুছে ফেলো কেমন পারবে না পারবো না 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 অবশ্যই পারবো কালী মায়ের জিভ হইতে সিঁদুর পড়েছিল সেখান থেকে জবা ফুলের জন্ম হয়েছিল তোমারই প্রশ্নের উত্তর দিলাম ও গোপিয়ে আলিঙ্গন দেহ পিয়ে পালঙ্কের উপর সে কি একে আমি দেখি ওই জন্য বেহুলা বলি সদৃষ্ট অস্ত্র চলেছে আর বিলম্ব নয় এই মুহূর্তে প্রেম বাম হরণ করে হুদাবার নিক্ষেপ করিলাম কি আর যে আমি সহ্য করতে পারি না তাও তাও করে যেন চলে যায় আমার এই উদরখানা আমায় যে খিদে লেগেছে কেউ আমায় কিছু অন্য এনে দাও না বেহুলা দাঁড়া দাঁড়া তুমি আমার কাছে আসবে না তুমি আমার কাছে আসলে আমার ভয় লাগছে বেহুলা তুমি আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করবে না কিন্তু কথা দিলাম তোমায় আমি জড়িয়ে ধরবো না এই বাসর ঘরে যে আমার বড় খিদে পেয়েছে বেহুলা খিদে পেয়েছে হ্যাঁ এখন আমি কি করবো বলো তো কি খেতে দেবো কিছুই তো নেই বাসরে ছবি রয়েছে ওই যে তোমার সম্মুখে সেসব দিয়ে তুমি রন্ধন করবে এই বাসর ঘরে তুমি যখন আমায় উপায় করে দিলি তাহলে তুমি বসো আমি দেখছি যেভাবে হোক যেমন করে হোক তোমার খাবারের ব্যবস্থা আমায় করতে হবে তাই না ওই আমি রন্ধন করি লোহার বাসরে আমি রন্ধন করি লোহার বাসরে মা গো
এই তো স্বামীর জন্য আমি রন্ধন করেছি, এবার স্বামীকে খেতে দিতে হবে।